এখনো জীবন্ত সেই দিন। শীতের সকালে পড়তে গিয়ে রোজ হলুদের ফুল ছিঁড়েছি কোচ ভরে। সারা রাত কুয়াশা পড়ে হলুদ ফুলের মধ্যে ভরা পানি কতজনের মুখে ছুঁড়ে দিয়েছি আচমকা। ঠান্ডা বরফ পানি, টলমল চেহারা তার। গ্রীষ্মের দুপুরে পড়তে গিয়ে চিরচিরে গাছের মধ্যে বসে কত যে বেনে বউ ধরেছি। বেটে খাটো গাছের চিকন লম্বা চিরচিরে পাতা আজও অনুভূতি হয়ে আছে এই প্রাণে। কখনো তাদের পাতা দুমড়ে মুচড়ে দিয়ে গা ডুবিয়ে শুয়ে পড়েছি গাছের উপর। পিঠের তল দিয়ে সুরসুর করে হেঁটে চলে গিয়েছি বেনে বউ পোকা। আবার ছাড় আসার কিছু আগেই দৌড়ে জবথব হয়ে বসে পড়েছি বই খুলে। এখনো জীবন্ত সেই দিন। বেনে বউ ধরা নিয়ে কতজনের সাথে হলো আড়ি। হলুদ ফুলের পানি দেওয়াতে কতজনে হলো মুখ ভারী। সাদা সাদা খই ফল গাছ থেকে কুড়িয়ে পেয়েছি, তাও নিয়ে কাড়াকাড়ি। আমার সেসব চঞ্চলতার ছাপ কি এখনো লেগে আছে সেখানে, নাকি বিলীন হয়ে গেছে বহু আগে? আমার মতো মলিন মুখে শুধু কল্পনা করে যায় বোধ হয়। হঠাৎ একদিন বিদায় নিয়ে চলে এলাম, আর দেখা হলো না কারো সাথে। আচ্ছা, তারা কি আমায় খোঁজে শীতের প্রভাতে কিংবা গ্রীষ্মের দুপুরে চিরচিরে গাছের মাঝে? চিরচিরে গাছের বেনে বউ কি হারিয়ে গেছে আমার মতোই, নাকি হলুদ ফুল এখনো অপেক্ষা করে থাকে রোজ? সেও তো ফোটে নিশ্চয়। রাতের কুয়াশারাও তো নিয়ম করে বরফ পানি ঢেলে দিয়ে যায় হলুদ ফুলে। আমার মতো করে কেউ কি আর হলুদ ফুল ছেড়ে? কনকনে শীতে কেউ কারো মুখে ছুঁড়ে দেয় সেই পানি? সেই দৃশ্য দেখে কি হলুদ গাছেরা দূর থেকে মৃদু হেসে ওঠে? জানি এখন আর তেমন আনাগোনা নেই সেখানে। কান ঝাঁঝালো কণ্ঠস্বরও এখন আর শোনা যায় না। আমার হাসি কিংবা গল্পের ধ্বনি গত কয়েক বছর ধরে পৌঁছায় না ওদের কানে। মাঝে মাঝে কল্পনায় সাক্ষাৎ হয়। আমি বুঝতে পারি ওরাও হারিয়ে গেছে তীব্র অভিমানে।